বন্ধুরা, জেবি অ্যাগ্রো অ্যান্ড লাইভস্টকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আবার আমরা চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আজ আমরা একটা ফার্মে ভিজিট করব, যেখানে তোমাদের দেখাবো একটা ফার্ম যেখানে আমাদের কাছ থেকেই শূকর নিয়ে ফার্মটা শুরু হয়েছিল। আজ ফার্মটা কীভাবে কী খাবার খাওয়াচ্ছে, কীভাবে ম্যানেজমেন্ট করছে, ঘরটাই বা কীরকম করেছে, কটা শূকর রয়েছে এবং শূকরের বডিটা কেমন, শরীরটা কেমন শূকরের, খাওয়াচ্ছে শূকরকে, ঠিক আছে, সমস্তটাই আমরা দেখব। শূকরের ফার্ম সাধারণত সকলে ফাঁকা জায়গায় বা একটুখানি দূরে বাগানে বা একটু দূরে লোকালয় থেকে দূরেই করে, সেরকম এই ফার্মটা ব্যতিক্রম নয় তার। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ফার্মার কেমন জায়গায় ফার্মটা তৈরি করেছে। ফার্মের মধ্যে কোনো গাড়ি ঢোকে না, আর খাবার বা অন্য কিছু যে কোনো জিনিস নিয়ে যাওয়ার জন্য সাইকেল বা ভ্যান করে ফার্মের মধ্যে নিয়ে যায়। এতক্ষণ ধরে বাগানের মধ্যে হাঁটাহাঁটি করার পরে অবশেষে ফার্মের দেখা মিলেছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে ফার্মটা দেখা যাচ্ছে দূরে, ওইটা আপনার শূকরের ফার্ম। অবশেষে আমরা ফার্মে এসে পৌঁছেছি। তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ ফার্মার পুরো পাকাভাবে ইটের গাঁথনি করে তৈরি করেছে। বাইরের দিক দিয়ে 4 ফুটের দেওয়াল, আর পাকা পিলারগুলো পুরো একদম সিমেন্টের পাকাভাবে করেছে, আর উপরে টিনের চাল দিয়েছে, আর জয়েন্টের দুটো টিনের চালের জয়েন্টে একটু টালির ব্যবহার করেছে যাতে জল ফাঁক দিয়ে না পড়ে। ফার্মটা লোকালয় থেকে এতটাই ভেতরে যে এখানে ইলেকট্রিসিটি নেই, যার কারণে এখানে সোলারের ব্যবহার করা হচ্ছে আলো জ্বালানোর জন্য। কিন্তু বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ফার্মার কীভাবে ঘরটা ধুচ্ছে? তো এখানে বলি, ফার্মার ঘর ধোয়ার জন্য জেনারেটারের ব্যবহার করছে। জেনারেটারে চালিয়ে সেটা কারেন্ট তৈরি হচ্ছে, আর সেই কারেন্টে ছোটো এক ঘোড়া মিনি মোটর সেটা চালিয়ে যে জল বেরোচ্ছে সেটা দিয়ে ঘর ধুচ্ছে। চলো বন্ধুরা, এবার ফার্মের ভেতরে গিয়ে আমরা দেখব যে ফার্মার ঘরটা কিভাবে তৈরি করেছে এবং কতগুলো শূকর রয়েছে বর্তমানে। ফার্মার এখানে ঘরটা মজবুত করে তৈরি করার জন্য 2টো সিমেন্টের খুঁটির মাঝে একটা করে কাঠের খুঁটি ব্যবহার করেছে। ফার্মটা পুরোটাই 5 ইঞ্চি গাঁথনিতে করা, আর ভেতর দিকের দেওয়ালগুলো 2 সাইডেই প্লাস্টার করা। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই ঘরে 11টা শূকর রয়েছে। এই ঘরটায় ঘরের একদিকে খাবার জলের ব্যবস্থা করা আছে। দুটো ঘরের মধ্যে যে পার্টিশান, সেটা সুন্দরভাবে লোহার গ্রিল দিয়ে পার্টিশান দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে পার্টিশান দেওয়া হয়েছে। এটা খুবই সুন্দর। এইভাবে যদি লোহার গ্রিলের পার্টিশান দেওয়া হয় তাহলে খরচাটাও অনেকটা কমে, আর যখন ঘরটা বড় সাইজের হবে মনে হলেই পার্টিশান ওয়ালটা খুলে দিয়ে ঘরটাকে বড় করে দেওয়া যাবে, আর যখন দুটো ঘরের প্রয়োজন হবে তখন মাঝখান দিয়ে আবার এই লোহার গ্রিলটা দিয়ে দুটো ঘর করে দেওয়া যাবে। এদিকের ঘরেও 11টা শূকর রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে এক সাইডে খাবার আর জলের জায়গা করা আছে, আর ঘরটার আর এক সাইডেও খাবার আর জলের জায়গা করা আছে এদিককার মতনই। আর ঘরটা খুবই বড় ঘর, আর বড় ঘরটাকে যখন প্রয়োজন মতো এই গ্রিল দিয়ে নাট সিস্টেম করে দুটো ঘর করে নেওয়া হয়েছে। আবার যখন এই ঘরটা বড় হল ঘর মনে করা হবে যে করা যাবে, তখন এই গ্রিলটা খুলে দিলে আবার একটা বড় হল ঘর হয়ে যাবে। ফার্মটার দুদিকে ঘর আর মিডিল দিয়ে একটা রাস্তা রাখা আছে। এই ঘরেও খুব সুন্দর সুন্দর শূকর রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই ঘরের শূকরগুলো মোটামুটি 65-70 কেজি করে ওজন হবে এক একটা। এই ঘরেও 4টে শূকর রয়েছে। এই ঘরেও একটা খাবার জায়গা করা আছে এক সাইডে। এই সাইডে রয়েছে 5টা শূকর, আর এই সাইডে 2 জায়গায় খাওয়ার জায়গা করা আছে। এই ঘরটাও মাঝে মধ্যে যখন শূকরে বাচ্চা দেয় তখন এইখানটা দিয়ে একটা ওই যে লোহার যে পার্টিশান ওয়াল সেটা করে দুটো ঘর করে দেওয়া হয় দুটো ধারির জন্য, ঠিক যেমনটা এই ঘরে করা আছে। দেখতে পাচ্ছি এই ঘরগুলো হচ্ছে যে ধারি রাখার জন্য, যেখানে বাচ্চা দেওয়ার জন্য মাদা থাকবে। এখন যেহেতু প্রেগনেন্ট মাল আছে, এখনও বাচ্চা দেওয়ার সময় হয়নি, সেই জন্য এই ঘরগুলোতে পাঠা রাখা আছে। পাঠা আর কিছু কাটিংয়ের জন্য শূকর রাখা আছে, ঠিক আছে। আর এদিকেও দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর নাট সিস্টেম করা হয়েছে, যে এটা যখন ইচ্ছা করা হবে যে এটা খুলে দিলে একটা বড় ঘর হয়ে যাবে, আর এটা দিয়ে দিলে ছোট ঘর হয়ে যাবে। এই সিস্টেমে তোমরা চাইলে একটা বড় হল ঘরকে ছোট ছোট করে পার্টিশান করে তোমরা মাদা শূকর রাখতে পারো। সেম সিস্টেম এখানেও করা হয়েছে।
এ ঘরে একটা এই যে এটা এই ভাইটা বাচ্চা দেবে, তোমরা দেখতে পাচ্ছ প্রেগনেন্ট আছে এটা। আর এদিকেও ঠিক সেম সিস্টেমে একটা বড় ঘরকে মিডিলে লোহার গ্রিল দিয়ে আলাদা পার্টিশন করা হয়েছে। খুব সুন্দর সিস্টেম, এখান দিয়ে নাট সিস্টেম করে গ্রিলটাকে দাঁড় করানো আছে। এখানেও একটা ঘরে দুদিকে জলের ব্যবস্থা করা হয়েছে, জল আর খাবারের জন্য। এখন শূকরের সংখ্যা কম, না হলে শূকরের সংখ্যা যখন বেশি ছিল এখানেও একটা আলাদা করে যে ঘর, এখানে একটা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জায়গাটা এখানেও একটা ঘর ছিল, দেখতেই পাচ্ছ এখানে খাবার আর জলের জায়গা করা হয়েছে। এখানেও একটা ঘর ছিল। যখন আবার শূকরের সংখ্যা বেড়ে যাবে, আবার শূকরগুলো বাচ্চা দেবে, তখন এই ঘরটাকে আবার আটকে দিয়ে গ্রিলের নাট সিস্টেমে আটকে দিয়ে একটা ঘর সেপারেট একটা ঘর করে দেওয়া হবে। এখানেও দেখো এই যে এখানেও এই সেম সিস্টেম করা আছে, এখানেও গ্রিল আর গ্রিলের সাথে সাথে দরজা লাগানো আছে। আর এখান দিয়ে চাইলেই একটা পার্টিশন করে দুটো ঘর করে দেওয়া যাবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে 3টে শূকর দেখতে পাচ্ছ, এই 3টি প্রেগনেন্ট আছে। এবার আসি ছাউনিতে। তোমাদের আগেই দেখেছি বাইরে থেকে টিনের ব্যবহার করেছে। আর যেহেতু টিনের একটা গরম ভাব থাকবে, সেই জন্য এই কাঠের স্ট্রাকচার দিয়ে উপরে একটা পর্দা মতো দিয়ে দিয়েছে, যাতে উপর থেকে যে গরমটা একটু কম আসে ভেতরে। আর দেওয়াল আর চালের মাঝের যে ফাঁকা জায়গাটা, ওখানে নেট ব্যবহার করেছে যাতে পোকামাকড় না আসতে পারে ভেতরে। বন্ধুরা তোমরা শূকরগুলোর চেহারা তো দেখতেই পেলে, তো এবার আমরা জেনে নেব যে শূকরগুলো এরকম চেহারা যে হয়েছে সেগুলো কি খাইয়ে হয়েছে, কিভাবে কি খাবার খাইয়েছে, কিভাবে সেই খাবারটা তৈরি করেছে, টোটালটাই আমি এবার জেনে নেবো এবং তোমাদেরও জানাবো। তোমরা দেখতেই পাচ্ছ জেঠিমা একটা বড় কড়াই করে শূকরের জন্য খাবার রান্না করছে। এর থেকে বুঝতেই পারছো যে ফার্মার পরিষ্কার খাবারই ব্যবহার করে শূকরগুলোকে খাওয়ানোর জন্য। শূকরগুলো তো তোমরা দেখেছো কতটা চেহারা ডেভেলপমেন্ট করেছে। তো জেঠিমার কাছে জানতে চাইবো যে কেবলমাত্র কি এই ভাত খাইয়ে শূকরগুলো এতটা চেহারা ডেভেলপমেন্ট করেছে, না অন্য আরও কিছু ভাতের সাথে মেশাচ্ছে? হ্যাঁ অনেকক্ষণ এসেছি, ট্রেনটা পাচ্ছিলাম না, একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আচ্ছা এই খাবারটা কি খাবার রান্না করছো? শুধু খুদে ভাত করছো? বাবা, একই সাথে শুয়োরের রান্না হচ্ছে, তোমার রান্না হচ্ছে। কি করবো, এই মাঠে থেকে বাড়ি আসলি এই তখন সব দিকেই করি, আর নাই তো হয় না। ওই ও আবার যদি বাড়ি এসে তাড়াতাড়ি, আর এখন তো বেলাও হয়ে গেছে। হ্যাঁ সে তো বটে, ওই জন্য এই একসঙ্গে। আর খাবারের সাথে কি কি মিশাবে? খাবারের সঙ্গে ওই ম্যাশ দেবো অল্প, আর ওই কুড়ো দেবো, ম্যাশ আর কুড়ো। আর এখন তো সবজি হচ্ছে না মনে হয়? না এখন সবজি নেই। কত কেজি চাল রান্না করছো জেঠিমা? কিলো মাপানো। ওই বছর ধরেই এনে দেয়। এবার আমি ওই একটা কোটো আছে, ওই কোটোর মাপে রান্না করি। এটা তোমার যা রান্না করছো একবার হবে? আর একবার কি দুবার খেতে দাও না? দুবার দিই। আর একবার এটা বিকালে খাইয়ে দেবো, আর একটা জাল দিয়ে রাখবো, সেটা ভরে দিয়ে আমি কাজে চলে যাবো। এটা বিকালে তো এটা গরম থাকবে, খুব গরম হতে জল ঢেলে দেবো। হয়েই গেছে মোটামুটি রান্না। গরম থাকবে, কিন্তু ওদের সত্যি বলি ওরা সরে যাবে না থেকে। হ্যাঁ তুমি অভ্যাস করে ফেলেছো না, তোমার কথা শুনবে। সত্যি বললি সরে যাবে, এবার সরে যাবে, এবার দেওয়া হয়ে যাবে জল, একটু নাদায় জল দেবো, তো জলের ভিতরে দিয়ে দেবো, তারপরে বন্ধুরা তোমরা শুনতেই পারলে জেঠিমা শূকরগুলোকে কী কী খাওয়াচ্ছে আর কীভাবে পরিচর্যা করছে, কতটা পরিমাণে খাওয়াচ্ছে, কতবার খাওয়াচ্ছে, সমস্তটাই তুমি জেঠিমার মুখে তোমরা শুনলে। জেঠিমা দিনে 2বার খাবার দিচ্ছে, ভাতের সাথে সাথে ম্যাশ এবং কুড়ো মিশিয়ে, আর সাথে প্রয়োজন মতো একটু মেডিসিন মিশিয়ে শূকরগুলোকে দিচ্ছে। বন্ধুরা আশা করি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। এইভাবেই শূকর এবং শূকর সংক্রান্ত আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ। খুব শীঘ্রই ফিরে আসবো শূকর এবং শূকর সংক্রান্ত পরবর্তী ভিডিও নিয়ে।